हेलो स्टूडेंट्स कागदीप एकेडमी ई-लर्निंग क्लासे आज आबार तुम्हारे सबाई के स्वागत स्टैंडार्ड टू स्टूडेंट्स आज के तुम्हें इंग्लिश पढ़ा तुम्हारा तुम्हारे टेक्स्ट बोते पेज सिक्स लेसन टू खोलो इंग्लिश बोते पेज सिक्स लेसन टू खोलो देयर होम एर आगे दिन हमारा लेसन वन एंड पेज फाइव एक्सरसाइज बाकी अंशगुल शेष कर दिए आशा कर तुम्हारा पढ़े नहीं तो आज के लेसन टू तुम्हारा तुम्हारे खाला एक कथा कि तुम्हारा स्टैंडार्ड वन पेंसिले लिखते स्टैंडार्ड टू के तुम्हारे इंग्रेजी लेखार जो पेंसिल व्यवहार करते हैं फोर रूल खाता है ठीक है आज सवाल देखो देखो इंग्लिश स्टैंडर्ड टू पार्ट फाइव के क्लास पार्ट फाइव आज के 21 तारीख तो आज के तुम्हारे जेटा पढ़ाबो तुम्हारे टेक्स्ट बोते लेसन टू ते रही है देयर होम तुम्हारा स्टैंडार्ड वन थे स्टैंडार्ड टू ते उठे तो प्रथम कैक दिन एक कम कम कर पढ़ा देव क्योंकि तुम्हारे खूब जत्न कर बेपार पढ़ते हैं हमें आज तुम्हारे पढ़ा देव लेसन टू टाइम भाव पढ़े सप्ताह तीनटे क्लास तई देखो मिली एंड मिलन आर टू ब्रदार एंड सिस्टर मिली एवं मिलन हल दुई भाई और बोन दे लिव एट बारासात तारा बारासाते थाके देयर फादर इज कमन विश्वास एंड मदार इज लीला एखाने विश्वासटा नेई किन्तु तोमरा विश्वासो करबे देयर फादर इज कमन विश्वास एंड मदार इज लीला विश्वास तादेर मा हलो तादेर बाबा हलो कमन विश्वास एवं मा हलो लीला विश्वास दिस इज देयर होम एई हय तादेर बाड़ी इट इज भेरि ब्यूटिफुल एटा हय खूब सुंदर इट इज ए टू स्टोरेड बिल्डिंग एटा हय एकटि दोतला बाड़ी Their building has five rooms. তাদের বাড়িটিতে পাঁচটা ঘর আছে with a kitchen and a bathroom. একটি রান্নাঘর এবং একটি স্নানের ঘর সহ. The rooms are airy. ঘরগুলো হলো আলো হাওয়াময়. There is a yard in front of the house. বাড়ির সামনেই একটি উঠোন আছে. Some flower trees are in the garden. बागाने किछु फुलेर गाछो आछे बागाने किछु फुलेर गाछो आछे दे प्ले इन द यार्ड विथ देयर फ्रेंड्स तारा तादे बंधुदेर संगे उठोने खेलाधुलो करे विमान इज ए फ्रेंड अफ मिलन विमान हलो मिलनेर एक बंधु हि कम्स हिज होम नाउ एंड देन से तार बाड़ीते जखन तखन आसे दे लाइक देयर होम भेरि माच তারা তাদের ঘরটিকে ভীষণ ভালোবাসে তো এই গেল আজকে ক্লাস যে ক্লাসে আমি তোমাদের লেসন টু দেয়ার হোম রিডিং পড়ালাম নিচে ওয়ার্ড নোটস গুলো আছে ওয়ার্ড নোটস গুলো টেক্সট পড়ার সঙ্গে সঙ্গে পড়তে হবে তোমাদের দাগিয়ে নিতে পারো আজকে 21 তারিখ पांच नम्बर क्लास लिव माने बास करा ब्यूटीफुल माने सुंदर बिल्डिंग माने दालान बाड़ी बाथरूम माने स्नान घर यार्ड माने उठोन गार्डन माने बागान लाइक माने पसंद करा नाउ एंड देन माने माझे माझे पढ़ाने एक तो बेशी हबे किन्तु सप्ताह तीनटे क्लास बोले किन्तु आई पढ़लाम पढ़ालाम पढ़ाओ दिलाम तुम्हारा पढ़े नेबे कारण कि बाड़ीते हाबा करे पढ़बे ओके তাহলে আজকেরটা কালকেরটা ম্যানেজ হয়ে যাবে আর আমাদের যেহেতু সপ্তাহে তিনটে করে ক্লাস আমরা দিচ্ছি
তোমাদের সাহায্য মানে সুবিধার্থে যেহেতু একটু পড়া বেশি দিতে হবে, না সিলেবাস শেষ করা যাবে না। গার্ডেন মানে বাগান, লাইক মানে পছন্দ করা, নাও অ্যান্ড দেন মানে মাঝে মাঝে, ভেরি মানে খুব, স্টোরি মানে তলা বিশিষ্ট, কিচেন মানে রান্নাঘর, এয়ারি মানে বাতাস হয়, ইন ফ্রন্ট অফ সামনে, ফ্রেন্ডস মানে বন্ধুরা, মাছ মানে অনেক বা খুব। এই গেল মোটামুটি আজকের পড়া, আমি আরেকবার পড়াবো, তোমরা ভালো করে দেখো। মিলি অ্যান্ড মিলন আর টু ব্রাদার অ্যান্ড সিস্টার, মিলি এবং মিলন হলো দুই ভাই ও বোন। দে লিভ অ্যাট বারাসা, তারা বারাসাতে থাকে বা বাস করে। দেয়ার ফাদার ইজ কমল বিশ্বাস অ্যান্ড মাদার ইজ লীলা বিশ্বাস, তাদের বাবা হলো কমল বিশ্বাস এবং মা হলো লীলা বিশ্বাস। দিস ইজ দেয়ার হোম, এই হয় তাদের বাড়ি। ইট ইজ ভেরি বিউটিফুল, ইহা হয় খুব সুন্দর। ইট ইজ আ টু স্টোরি বিল্ডিং, এটা হলো একটি দোতলা বাড়ি। দ্য বিল্ডিং হ্যাজ ফাইভ রুমস উইথ এ কিচেন অ্যান্ড এ বাথরুম, বাড়িটিতে পাঁচটি ঘর এবং একটি রান্নাঘর ও একটি স্নানের ঘর আছে। রান্নাঘর মানে কিচেন, বাথরুম মানে স্নানের ঘর। দ্য রুমস আর এয়ারি, ঘরগুলো হলো আলো হাওয়াময়। দেয়ার ইজ এ ইয়ার্ড, ইয়ার্ড মানে উঠোন, ইন ফ্রন্ট অফ দ্য হাউস, বাড়ির সামনে একটি উঠোন আছে। সাম ফ্লাওয়ার ট্রিস আর ইন দ্য গার্ডেন, বাগানে কিছু ফুলের গাছও রয়েছে। দে প্লে ইন দ্য ইয়ার্ড উইথ দেয়ার ফ্রেন্ডস, তারা কারা মানে কারা হচ্ছে ওই মিলি এবং মিলন, তাদের বন্ধুদের সঙ্গে উঠোনে খেলাধুলো করে। দে প্লে ইন দ্য ইয়ার্ড উইথ দেয়ার ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে বন্ধুরা। বিমান ইজ এ ফ্রেন্ড অফ মিলন, বিমান হলো মিলনের এক বন্ধু। হি কামস হিজ হোম নাও অ্যান্ড দেন, নাও অ্যান্ড দেন, সে মাঝে মাঝে তাদের বাড়িতে আসে। কে আসে? বিমান আসে তাদের বাড়িতে, মিলনের বাড়িতে। দে লাইক দেয়ার হোম ভেরি মাচ, তারা তাদের ঘরটিকে ভীষণ ভালোবাসে। নিচে ওয়ার্ড নোটস আছে, দেখো। লিভ মানে বাস করা, বিউটিফুল মানে সুন্দর, বিল্ডিং মানে দালান বাড়ি, বাথরুম মানে স্নানঘর, ইয়ার্ড মানে উঠোন, গার্ডেন মানে বাগান, লাইক মানে পছন্দ করা, নাও অ্যান্ড দেন মানে মাঝে মাঝে, ভেরি মানে খুব, স্টোরি মানে তলা বিশিষ্ট, কিচেন মানে রান্নাঘর, ইয়ারি মানে বাতাসময়, ইন ফ্রন্ট অফ সামনে, ফ্রেন্ডস মানে বন্ধুরা, মাছ মানে অনেক বা খুব। তো স্টুডেন্টস, এই গেল তোমাদের আজকের ক্লাস। তোমাদেরকে এটি ভালো করে পড়তে হবে, আর পড়ুন খাতায় পেন্সিল দিয়ে লিখবে প্রত্যেক দিন, প্রত্যেক পড়া থেকে এক পাতা করে হ্যান্ড রাইটিং লিখবে। হ্যান্ড রাইটিং লিখে বাড়িতে বাবা মা কিংবা প্রাইভেট টিউটর যারা আছে তাদেরকে দেখাবে, এবং আমরা জানুয়ারি মাসটা পড়াবো। ফেব্রুয়ারি মাস থেকে, সরস্বতী পুজোর পর থেকে তোমাদেরকে হোম টাস্কের খাতা দেওয়া নেওয়া, যেমন আগের মতোই টাস্ক দেওয়া নেওয়ার কাজ শুরু করবো। তো তার আগে তোমাদের এগুলোকে ভালো করে পড়তে হবে, আর হাতের লেখাটাকে সযত্নে সুন্দর করে প্রতিদিন বাড়িতে এক পাতা করে লিখতে হবে। তো স্টুডেন্টস ভালো থাকবে, পরের দিন আবার দেখা হবে। টাটা।